আপনি যখন হাসি দেন, আপনার নাক থেকে বাতাস বের হয় ঘন্টায় ১৬০ কিলোমিটার বেগে, যা একটি দ্রুতগামী ট্রেনের সমান। হাসি দেওয়া আসলে আপনার শরীরের একটি রিবুট বাটন। যখনই কোনো ধুলো বা বাইরের শত্রু আপনার নাকের ভেতরে ঢোকার চেষ্টা করে, আপনার মস্তিষ্ক পুরো ফুসফুসকে একটি বিশাল ঝড়ের মতো কমান্ড দেয়। এটি আপনার শরীরকে পরিষ্কার রাখার একটি জরুরি মেকানিজম। মজার ব্যাপার হলো, হাসি দেওয়ার সময় আপনার চোখ বন্ধ হওয়া বাধ্যতামূলক। আপনার শরীর সর্বদা আপনাকে বাইরের শত্রু থেকে রক্ষা করার পাহারা দিচ্ছে। এই ছোট ছোট বিষয়গুলোই আমাদের টিকিয়ে রাখে। পরের বার হাসি দেওয়ার সময় নিজের শরীরের এই পাহারাদারকে ধন্যবাদ জানাতে ভুলবেন না।